বেস্ট এআই ওয়েবসাইট টিপস পার্ট 20। সো ভিউয়ার্স, প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর এখানে অডিও ব্লগস লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা কিন্তু এখানে দুটো অপশন পাবেন, একটা হলো মিউজিক আর একটা হলো সাউন্ড ইফেক্ট। আপনারা সাউন্ড ইফেক্টের উপর ট্যাপ করবেন। সাউন্ড ইফেক্টের উপর ট্যাপ করলে আপনারা ওখানে ভরপুর সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, যেটা আপনারা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনারা অল ভিডিও, ব্যাকগ্রাউন্ড ভিডিও, অল অডিও, মিউজিক, আপনারা ইমোজও পেয়ে যাবেন। ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আর হ্যাঁ, এরকম অ্যামেজিং টিপস আর ট্রিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। ওকে।